লালটা লঙ্ঘা মাসি রে এ লালটা বলে বলা রে এ ধূপটা কলিয়াটা লঙ্ঘা মাসি এবার ধূপটা বলে বলা রে এবার ভাল লাগুছে রে কলিয়াটা নো এবার অন্য কোটা বলো এ কেন দাঁত খিচড়ি নো দেখ তো কলিয়াটা এ মাত্র গাল খিচি করি তাই মারি রে সব বেটা দেখবো শালা যা উৎপাদ হয়েছে হালকি নেমে কেনা খাও তবু